ফ্রেন্ডস, এবার এটা কি? এটা হলো হিচকি। ইংলিশে এটাকে হিকাপ বলে। সাধারণত অনেক তাড়াতাড়ি খাবার খেলে, অথবা অনেক বেশি পরিমাণে ঝাল খেয়ে নিলে, অথবা অনেক বেশি পরিমাণে হাসলে হিচকি ওঠে। কিন্তু হিচকি ওঠার কারণ কি? আমাদের ফুসফুসের নিচে পেশি দ্বারা তৈরি একটা প্লেট থাকে যা অক্সিজেন নিতে এবং কার্বন ডাই অক্সাইড ছাড়তে সাহায্য করে। একে ডায়াফ্রেম বলে। এবার যখনই আমরা খুব তাড়াতাড়ি খাবার খাই অথবা অনেক বেশি পরিমাণে ঝাল খেয়ে নিই, তখনই ডায়াফ্রেম সংকুচিত হয়ে যায় এবং ভেতরের হাওয়া পাস হয় না, এবং গলায় অবস্থিত এপিগ্লটিসে হাওয়া আটকে হিচকি ওঠে। এটা শুধুমাত্র মানুষের মধ্যে নয়, আমাদের আশেপাশে আরও অনেক প্রাণীর মধ্যেও দেখা যায়। এবং আপনি জানলে অবাক হবেন, মাতৃত্বকালীন গর্ভস্থ শিশুরও হিচকি ওঠে। যদিও হিচকি বেশিক্ষণ থাকে না, কিন্তু এটা তাড়ানোর জন্য আপনি কোন কোন পন্থা অ্যাপ্লাই করেন কমেন্টে অবশ্যই জানাবেন।